ସୁସ୍ୱାଗତ ପିଲାମାନେ, ୟୁଟ୍ୟୁବ ଚ୍ୟାନେଲ ପ୍ରଗତି ଏଜୁକେସନ ଆପଣମାନଙ୍କୁ ହାର୍ଦ୍ଦିକ ସ୍ୱାଗତ ଜ୍ଞାପନ କରୁଅଛି। ପିଲାମାନେ, ଏହି ଭିଡ଼ିଓରେ ଆମେ ଦେଖିବାକୁ ପାଇବା ଯୁକ୍ତ ଦୁଇ କଳା, ବିଜ୍ଞାନ ଓ ବାଣିଜ୍ୟ ନିମନ୍ତେ ଉଦ୍ଦିଷ୍ଟ ଓଡ଼ିଆ କବିତା ବଡ଼ପଣ। ଏହି କବିତାର ପ୍ରତ୍ୟେକ ପଂକ୍ତିକୁ ଆମେ ପଢ଼ିବା, କଠିନ ଶବ୍ଦଗୁଡ଼ିକର ଅର୍ଥ ଜାଣିବା ଏବଂ କବିତାଟିକୁ ବିଶଦ ତଥା ପ୍ରାଞ୍ଜଳ ଭାବେ ଆମେ ବୁଝିବା। ଫଳତଃ ପରୀକ୍ଷାରେ ଆସୁଥିବା ପ୍ରଶ୍ନଗୁଡ଼ିକର ଉତ୍ତର ଦେବା ପାଇଁ ଆମକୁ କୌଣସି ବି ଅସୁବିଧା ହେବ ନାହିଁ। କବିତାଟିକୁ ଆରମ୍ଭ କରିବା ପୂର୍ବରୁ ଚାଲନ୍ତୁ ଆମେ ସଂକ୍ଷେପରେ କବିଙ୍କ ସମ୍ପର୍କରେ ଜାଣିନେବା। ପିଲାମାନେ, ଆଲୋଚ୍ୟ ବଡ଼ପଣ କବିତାଟିକୁ ରଚନା କରିଛନ୍ତି କବିବର ରାଧାନାଥ ରାୟ। ଓଡ଼ିଆ ସାହିତ୍ୟରେ ଆଧୁନିକ କାବ୍ୟ ଜଗତର ଭିତ୍ତି ସଂସ୍ଥାପକ ଭାବରେ କବିବର ରାଧାନାଥଙ୍କ ନାମ ଖୁବ୍ ଉଲ୍ଲେଖଯୋଗ୍ୟ। ରମଣୀୟ ପ୍ରକୃତିର ସୁରମ୍ୟ ଶ୍ୟାମଳ କୂଳରେ 1848 ମସିହାରେ ବାଲେଶ୍ୱର ଜିଲ୍ଲା ସୋର ନିକଟବର୍ତ୍ତୀ କେଦାରପୁର ଗ୍ରାମରେ ଜନ୍ମ ନେଇଥିଲେ କବିବର ରାଧାନାଥ। ପିତାଙ୍କ ନାମ ଥିଲା ସୁନ୍ଦର ନାରାୟଣ ଓ ମାତା ଥିଲେ ତାରିଣୀ ଦେବୀ। ବିଶ୍ୱବିଦ୍ୟାଳୟର ଉଚ୍ଚ ଉପାଧି ଧାରଣ କରିନଥିଲେ ମଧ୍ୟ ନିଜର ଅଧ୍ୟବସାୟ ଓ ଗଭୀର ବିଦ୍ୟାନ୍ୟ ଫଳରେ କବିବର ରାଧାନାଥ ଇଂରାଜୀ, ସଂସ୍କୃତ, ବଙ୍ଗଳା, ବିଶେଷ କରି ଓଡ଼ିଆ ଭାଷାରେ ଅଗାଧ ପାଣ୍ଡିତ୍ୟ ଅର୍ଜନ କରି ବହୁଶାସ୍ତ୍ରଦର୍ଶୀ ପଣ୍ଡିତ ରୂପେ ଅଶେଷ କୃତିର ଅଧିକାରୀ ହୋଇପାରିଥିଲେ। ଜୀବନର ଆଦ୍ୟକାଳରୁ ସମସ୍ତ ଉଜ୍ଜଳ ଭବିଷ୍ୟତକୁ ଜଳାଞ୍ଜଳି ଦେଇ କବିବର ରାଧାନାଥ ବାଲେଶ୍ୱର ଜିଲ୍ଲା ସ୍କୁଲର ତୃତୀୟ ଶିକ୍ଷକ ଭାବେ ନିଜ କର୍ମମୟ ଜୀବନ ଆରମ୍ଭ କରିଥିଲେ। କିନ୍ତୁ ଗଭୀର ଅଧ୍ୟବସାୟ ଓ କର୍ମକ୍ଷେତ୍ରରେ ନିଷ୍ଠାପରତା ଯୋଗୁଁ ଅବଶେଷରେ ସେ ବଙ୍ଗ ବିହାର ଓଡ଼ିଶା ବିଦ୍ୟାଳୟ ସମୂହର ସର୍ବୋଚ୍ଚ ପଦବୀ ସ୍କୁଲ ଇନ୍ସପେକ୍ଟର ରୂପେ ଅଧିଷ୍ଠିତ ହୋଇଥିଲେ। ଉଚ୍ଚାଭିଳାଷୀ ରାଧାନାଥ ଆଜୀବନ ରୁଗ୍ଣ ଶରୀରରେ ଦାରୁଣ ରୋଗ ଯନ୍ତ୍ରଣା ଭୋଗ କରିଥିଲେ ହେଁ ତାଙ୍କ କାବ୍ୟଚର୍ଯ୍ୟାର ପରିସର ଉତ୍ତରୋତ୍ତର ଭାବରେ ଶ୍ରୀବୁଦ୍ଧି ଲାଭ କରିଥିଲା। ନୂତନ ଭାବ ଓ କଥାବସ୍ତୁକୁ ବ୍ୟବହାର କରି ପାଶ୍ଚାତ୍ୟ ସାହିତ୍ୟ ଓ ସଭ୍ୟତାର ବିଷୟବସ୍ତୁ ସଂଗ୍ରହ କରି ଓଡ଼ିଆ ଭାଷା ଓ ସାହିତ୍ୟକୁ ସମୃଦ୍ଧ କରିଯାଇଛନ୍ତି। ପ୍ରକୃତି ଚିତ୍ରଣ, ଜାତୀୟତା ଭାବ, ମୃତ୍ୟୁ ସଚେତନତା ଓ ବିଦ୍ରୁପାତ୍ମକ ଦୃଷ୍ଟିଭଙ୍ଗୀରେ କବିଙ୍କର ମୌଳିକତା ସ୍ପଷ୍ଟ ପାରି ହୁଏ ତାଙ୍କର କାବ୍ୟ କବିତା ସମୂହରେ। କବିବର ରାଧାନାଥଙ୍କ କବିକୀର୍ତ୍ତିର ଗୌରବାବହ କୃତି ମଧ୍ୟରେ ରହିଛି କେଦାର ଗୌରୀ, ନନ୍ଦିକେଶରୀ, ଉଷା, ପାର୍ବତୀ, ଚନ୍ଦ୍ରଭାଗା, ଉର୍ବଶୀ, ଚିଲିକା ଓ ମହାୟାତ୍ରା ଇତ୍ୟାଦି କାବ୍ୟ ସମୂହ। ଏତଦ୍ବ୍ୟତୀତ ମେଘଦୂତ ଓ ତୁଳସୀ ସ୍ତବକ ପରି ଅନୁବାଦ ସାହିତ୍ୟ, ବିବିକି ଓ ଇଟାଲୀୟ ଯୁବା ପରି ଗଦ୍ୟ ସାହିତ୍ୟ ଆଦି ମଧ୍ୟ ରାଧାନାଥଙ୍କ ପାଣ୍ଡିତ୍ୟ ଓ କବିତ୍ୱର ଉଚ୍ଚକୋଟୀର ନିଦର୍ଶନ ଅଟନ୍ତି। ପିଲାମାନେ, ଆମେ ତ କବିଙ୍କ ସମ୍ପର୍କରେ ଜାଣିଲେ, ଚାଲନ୍ତୁ ଏବେ ଆମେ ଜାଣିବା ଆଲୋଚ୍ୟ କବିତା ବଡ଼ପଣ କେଉଁ ପୃଷ୍ଠଭୂମିରେ ଲିଖିତ, ମାନେ କେଉଁ ପୃଷ୍ଠଭୂମିରେ କବିବର ରାଧାନାଥ ଏହାକୁ ଲେଖିଛନ୍ତି। ଆମେ ତାକୁ ଜାଣିଲେ କବିତାଟିକୁ ବୁଝିବା ପାଇଁ ଆମ ପାଇଁ ସହଜ ହୋଇଯିବ। ଆଲୋଚ୍ୟ ବଡ଼ପଣ କବିତାଟି କବିବର ରାଧାନାଥଙ୍କ ସୁପ୍ରସିଦ୍ଧ ବ୍ୟଙ୍ଗ କାବ୍ୟ ଦରବାରରୁ ସଂଗୃହୀତ। ବିଶ୍ୱବିଖ୍ୟାତ ନକ୍ଷତ୍ର ବିଜ୍ଞାନୀ ଜ୍ୟୋତିର୍ବିଦ ପଠାଣି ସାମନ୍ତ ବା ଚନ୍ଦ୍ରଶେଖର ସିଂହ ସାମନ୍ତଙ୍କୁ ସମ୍ବର୍ଦ୍ଧିତ ବା ସମ୍ମାନିତ କରିବା ପାଇଁ କଟକର ବାରବାଟୀ ଦୁର୍ଗରେ ଏକ ଦରବାର ବସିଥିଲା। ଦରବାର କହିଲେ କ'ଣ ନା, ଦରବାର କହିଲେ ଏକ ସାଧାରଣ ସଭା ଯେଉଁଠି କୌଣସି ବ୍ୟକ୍ତିବିଶେଷଙ୍କୁ ସମ୍ମାନିତ କରିବା ପାଇଁ ଆୟୋଜନ କରାଯାଇଥାଏ। ଓଡ଼ିଶାର ବିଭିନ୍ନ ଗଡ଼ଜାତର ରାଜା ତଥା ଜମିଦାରମାନେ ଏହି ଦରବାରକୁ ଆସିଥିଲେ। ସେହି ରାଜା ଓ ରାଜକର୍ମଚାରୀମାନଙ୍କର ଅସାର ଅହଙ୍କାର କବି ରାଧାନାଥଙ୍କ ପାଇଁ ଖୁବ୍ ଅସହ୍ୟ ବୋଧ ହୋଇଛି। ସେ ଖୁବ୍ ଦୁଃଖ ଅନୁଭବ କରିଛନ୍ତି। ଆପଣାର ଶକ୍ତିଶାଳୀ ଲେଖନୀରେ ସେ ସେହି ଅହଙ୍କାରୀ ରାଜା ଓ ଜମିଦାରମାନଙ୍କ ଉଦ୍ଦେଶ୍ୟରେ ମହାକାଳର କ୍ରୂରତା, ଅହମିକାର ଅସାରତା, ମଣିଷ ପଣିଆର ମହାନତା ବା ଶ୍ରେଷ୍ଠତା, ଧର୍ମର ସର୍ବଶ୍ରେଷ୍ଠତା ବିଷୟରେ ଅବତାରଣା କରିଛନ୍ତି। ଧର୍ମପଥରେ ଜୀବନଯାପନ କରିବା ପାଇଁ ସେ ଗର୍ବୀ ଓ ଉଦ୍ଧତ ରାଜା, ମହାରାଜା ଓ ଜମିଦାରମାନଙ୍କୁ ନିବେଦନ କରିଛନ୍ତି। ପିଲାମାନେ, ଏବେ ଆମେ ଆସିବା କବିତାକୁ ଏବଂ ଏହାର ପ୍ରତ୍ୟେକ ପଂକ୍ତିକୁ ପଢ଼ିବା ଏବଂ
ସେସବୁକୁ ବୁଝିବାକୁ ଚେଷ୍ଟା କରିବ। ମନେ ନାହିଁ ତୁମେ କାହାର ସନ୍ତାନ କେଶରୀ ଔରସେ ସିନା ସ୍ୱାନ, ମନେ ନାହିଁ ତୁମେ କାହାର ସନ୍ତାନ କେଶରୀ ଔରସେ ତୁମେ ସିନା ସ୍ୱାନ, ପୂର୍ବ ପୁରୁଷର ପ୍ରତିଷ୍ଠା ବିଶାଳ ବିକି ଭାଙ୍ଗି ଖାଉଥିବ କେତେ କାଳ, ପୂର୍ବ ପୁରୁଷର ପ୍ରତିଷ୍ଠା ବିଶାଳ ବିକି ଭାଙ୍ଗି ଖାଉଥିବ କେତେ କାଳ। ପିଲାମାନେ ମୁଁ ଆଗରୁ ସୂଚନା ଦେଇସାରିଛି ଯେ ଆଲୋଚ୍ୟ କବିତା ବଡ଼ପଣ କବିବର ରାଧାନାଥଙ୍କ ବ୍ୟଙ୍ଗ କାବ୍ୟ ଦରବାରରୁ ଆସିଅଛି। ବଡ଼ପଣ ଅର୍ଥ ମହାନ ପଣିଆ ବା ମହତ ପଣିଆ ବା ଶ୍ରେଷ୍ଠତା। ଇଂରେଜ ଶାସନ ସମୟରେ ଯେଉଁମାନେ ଉଚ୍ଚ ପଦାଧିକାରୀ ଭାବରେ ନିଯୁକ୍ତି ପାଉଥିଲେ ସେମାନେ ସମାଜରେ ନିଜକୁ ଜଣେ ଶ୍ରେଷ୍ଠ ବ୍ୟକ୍ତି ବୋଲି ଭାବୁଥିଲେ। ଅନ୍ୟ ବ୍ୟକ୍ତିଙ୍କ ତୁଳନାରେ ସେମାନଙ୍କ ଆସନ ଯଥେଷ୍ଟ ଉଚ୍ଚରେ ବୋଲି ସେମାନେ ଚିନ୍ତା କରୁଥିଲେ। ଆଉ ସେଇ ଗର୍ବୀ ଉଦ୍ଧତ ରାଜାମାନଙ୍କୁ ଲକ୍ଷ୍ୟ କରି କବି ରାଧାନାଥ ଏହି କବିତା ରଚନା କରିଅଛନ୍ତି। ସେଇ ଗର୍ବୀ ଉଦ୍ଧତ ରାଜା ଆଉ ଜମିଦାରମାନଙ୍କୁ ଲକ୍ଷ୍ୟ କରି କବି ଏଠି କହୁଛନ୍ତି, ମନେ ନାହିଁ ତୁମେ କାହାର ସନ୍ତାନ, ତୁମର କ'ଣ ମନେ ନାହିଁ ତୁମେ କାହାର ସନ୍ତାନ, ତୁମର କ'ଣ ମନେ ନାହିଁ କେଉଁ ପୂର୍ବପୁରୁଷମାନଙ୍କର ଦାୟାଦ ତୁମେ, କେଶରୀ ଔରସ ତୁମେ ସିନା ସ୍ୱାନ, କେଶରୀ ମାନେ ସିଂହ, ଔରସ ମାନେ ପିତୃତ୍ୱ, ଶ୍ୱାନ ମାନେ କୁକୁର, ଅର୍ଥାତ୍ କେଶରୀ ବା ସିଂହର ଗର୍ଭରୁ ଜନ୍ମ ଲାଭ କରିଥିବା ତୁମେ ଜଣେ ଜଣେ କୁକୁର, ପୂର୍ବ ପୁରୁଷର ପ୍ରତିଷ୍ଠା ବିଶାଳ ବିକି ଭାଙ୍ଗି ଖାଉଥିବ କେତେ କାଳ, ପୂର୍ବପୁରୁଷ ମାନେ ପୂର୍ବପୁରୁଷର ପ୍ରତିଷ୍ଠା, ପ୍ରତିଷ୍ଠା ମାନେ ସମ୍ମାନ ବା ଯଶ, ବିଶାଳ ମାନେ ଏଠି ବୃହତ୍ ମାନେ ଏଠି ତୁମ ପୂର୍ବପୁରୁଷମାନେ ଏତେ ଯଶ ଓ ସମ୍ମାନର ଅଧିକାରୀ ଥାଇ ବି ତୁମେମାନେ ଏବେ ସେହି ପ୍ରତିଷ୍ଠା ଓ ସମ୍ମାନକୁ ବିକି ଭାଙ୍ଗି ଖାଇବା ବ୍ୟତୀତ ତୁମ ପାଖରେ ଯେମିତି ଆଉ କୌଣସି ପନ୍ଥା ନାହିଁ। ତତ୍କାଳୀନ ରାଜା ଓ ଜମିଦାରମାନଙ୍କ ଏପରି ଆସ୍ପର୍ଦ୍ଧାକୁ କବି ଏଇଟି ଘୃଣା ବା ହୀନ ଚକ୍ଷୁରେ ଦେଖାଉଛନ୍ତି। ସେ ପ୍ରତିଷ୍ଠା ନିଜେ ତିଳେ ନ ବଡ଼ାଇ କରୁଥିବ ଆଉ କେତେ ବା ବଡ଼ାଇ, ଥିଲେ ଆଗେ ଯେହୁ ଉତ୍କଳର ସ୍ୱାମୀ ବନ୍ନିଶିକା ପରି ସଦା ଉର୍ଦ୍ଧ୍ୱଗାମୀ, ତୁମେ ହୋଇ ସେହି ବଂଶର ସନ୍ତତି ଜଳଧାରା ପରି ହେଲ ଅଧଗତି, ତୁମ ପିତୃଗଣ ପରମ ଉଦାର ରାଜ୍ୟ ମଣୁଥିଲେ ଏକ ପରିବାର, ରାଜ୍ୟ ମଣୁଥିଲେ ଏକ ପରିବାର। ପିଲାମାନେ ପ୍ରଥମେ ଆମେ କଠିନ ଶବ୍ଦ ସବୁର ଅର୍ଥଗୁଡ଼ିକୁ ଦେଖିନେବା। ବଡ଼ାଇ ମାନେ ଗର୍ବ ବା ଅହମିକା, ସ୍ୱାମୀ ମାନେ ଏଠି ସମ୍ରାଟ ବା ରାଜା, ବନ୍ନିଶିଖା ମାନେ ଅଗ୍ନିଶିଖା, ଉର୍ଦ୍ଧ୍ୱଗାମୀ ମାନେ ଉର୍ଦ୍ଧ୍ୱକୁ ଯାର ଗତି, ଅଧଗତି ମାନେ ନିମ୍ନଗାମୀ। କବିଙ୍କ ମତରେ ପୂର୍ବପୁରୁଷମାନଙ୍କ ସେ ଗାରିମାମୟ କୀର୍ତ୍ତିକୁ ନ ବଢ଼ାଇ ଆଗକୁ ନ ନେଇ କେବଳ ସେହି କୀର୍ତ୍ତିକୁ ନେଇ ବଢ଼ାଇ ବା ଗର୍ବ କରିବାରେ ଆଜିର ରାଜା ଜମିଦାରମାନେ ବ୍ୟସ୍ତ ଅଛନ୍ତି। ପୂର୍ବପୁରୁଷମାନଙ୍କ ରାଜାମାନେ, ପୂର୍ବପୁରୁଷର ସେହି ରାଜାମାନେ ସଦାସର୍ବଦା ବର୍ଣ୍ଣିଶିକା ବା ଅଗ୍ନିଶିକା ପରି ଉର୍ଦ୍ଧ୍ୱଗାମୀ ଥିଲେ, କିନ୍ତୁ ଆଜିର ରାଜାମାନେ ଜଳଧାରା ପରି ଅଧୋଗତି ପ୍ରାପ୍ତ ହୋଇଛନ୍ତି ମାନେ ନିମ୍ନଗତିକୁ ପ୍ରାପ୍ତ ହୋଇଛନ୍ତି। ଏଣୁ ଗଭୀର କ୍ଷୋଭ ଓ ଦୁଃଖର ସହିତ ସେ ରାଜା ଓ ଜମିଦାରମାନଙ୍କ ଉଦ୍ଦେଶ୍ୟରେ କବି କହୁଛନ୍ତି, ତୁମ୍ଭେ ହୋଇ ସେହି ବଂଶର ସନ୍ତତି ଜଳଧାରା ପରି ହେଲ ଅଧୋଗତି, ସେହି ବଂଶର ସନ୍ତାନ ସନ୍ତତି ବା ଦାୟ ହୋଇ ସୁଦ୍ଧା ତୁମେ ଆଜି ଜଳଧାରା ପରି ନିମ୍ନଗତି ବା ଅଧୋଗତିକୁ ବରଣ କଲ। ତୁମର ପୂର୍ବ ପୁରୁଷଗଣ ସେମାନେ ଥିଲେ ମହତ୍ ଉଦାର ପ୍ରଜାନୁରଞ୍ଜକ, ରାଜ୍ୟକ ମଣୁଥିଲେ ଯେମିତି ଗୋଟିଏ ପରିବାର, କାହିଁ ଗଲା ସେହି ପ୍ରାଚୀନ ସୁଧାରା, ରାଜା ପ୍ରଜା ହେବେ ହେଲେ ବାଜପାରା, କାଳି ନେଲା ରାଜ ଭୋଗ ଅଭିଳାଷ, ପ୍ରଜା ଆମକୁ ତାଙ୍କ ଶ୍ରମାର୍ଜିତ ଗ୍ରାସ, ଦେଶୀ ହୋଇ ତୁମେ ଆଚରିଲ ନୀତି ନିର୍ମମ ବିଦେଶୀ ସର୍ବଶୋଷୀ ନୀତି, ବାସଲ୍ୟେ ନ ବାନ୍ଧି ପ୍ରଜାଙ୍କର ଚିତ୍ତ ବିଦେଶୀ ସଙ୍ଗିନେ କଲ ତାଙ୍କ ଭିତ, ବାସଲ୍ୟେ ନ ବାନ୍ଧି ପ୍ରଜାଙ୍କର ଚିତ୍ତ ବିଦେଶୀ ସଙ୍ଗିନେ କଲ ତାଙ୍କ ଭିତ। ପ୍ରଥମେ ଆମେ କଠିନ ଶବ୍ଦାବଳୀ ଅର୍ଥ ସବୁ ଦେଖିବା। ସୁଧାରା ଅର୍ଥାତ୍ ସୁଧାରା, ସୁଧାରା ବା ଉତ୍ତମ ପ୍ରଥା ବା ପରମ୍ପରା, ବାଜ ମାନେ ପକ୍ଷୀବିଶେଷ ସଞ୍ଚାଳନ, ଅଭିଳାଷ ମାନେ ଇଚ୍ଛା ବା ଆଗ୍ରହ, ଶ୍ରମାର୍ଜିତ ମାନେ ଶ୍ରମ ଦ୍ୱାରା ଅର୍ଜିତ ବା ଝାଳ ବୁହା ପରିଶ୍ରମ ଦ୍ୱାରା ଅର୍ଜିତ,
গ্রাস মানে আহার, সঙ্গীন মানে বন্ধুক বা অস্ত্র। অত্যন্ত দুঃখ ও ক্ষোভর সহ এটি কবি সে রাজা ও জমিদার মানক উদ্দেশ্যে প্রশ্ন করছেন, কাহি গলা সেই প্রাচীন সুধারা, সুধারা উত্তম ধারা বা উত্তম প্রথা বা পরম্পরা, যাহা আগ রাজা মানক পাখে দেখা যাওয়া, সেটা গলা কুয়ারে। রাজা প্রজা এবে হেলে বাজপারা, রাজা ও প্রজা যাহাঙ্ক মধ্যে এক অনন্য বাৎসল্য সম্পর্ক গড়ি উঠবা কথা, তা বদলরে এবে রাজা ও প্রজা মধ্যে বাজ ও পারার সম্পর্ক। খাদ্য আশাই বাজ পারা উপরে ঝাম্প দেওয়া সদৃশ বর্তমানর রাজা মানে রাজভোগ অভিলাষরে বা রাজভোগর ইচ্ছা প্রকট করে প্রজামানঙ্ক সময় অর্জিত বা ঝড়বুহা পরিশ্রম অর্জিত আহারকু বি ছড়াই নেবাকু কুণ্ঠাবোধ করুনাহান্তি। দেশী হই তুমে আচরিল নীতি নির্মম বিদেশী সর্বশোষী নীতি, দেশী হই শুদ্ধা সেমানে নির্মম বিদেশী, বিদেশী মানঙ্কর সর্বশোষী নীতি অবলম্বন করুছন্তি, বিদেশী মানঙ্কর সর্বশোষী নীতি আচরণ করুছন্তি। প্রজাঙ্কু বিদেশী সঙ্গীন দেখাই বা বিদেশী বন্ধুক বা অস্ত্র দেখাই তাঙ্কু ভয়ভীত করাউছন্তি। গন্তা ঘর হেলা তুম্বর সর্বস্ব, সর্বস্ব প্রসাদ গাভি হস্তিয়স্ব, রাজধর্ম হেলা প্রজা ধন বুহা, মন্ত্রী হেলে খড় খণ্ট কান কুহা, তণ্ডি দুঃখী রঙ্ক রক্ষিত রাণ্ড, বিদেশ কি খুয়াইল কুকুটাণ্ড, ন পাইলে দুঃখী প্রজা খুদ কুণ্ডা, নেলে ঘিওটা সঙ্গে ছাগ মুন্ডা, কাণ্ড জ্ঞানহীন কাণ্ড পৃষ্ঠ হুণ্ডা, কাণ্ড জ্ঞানহীন কাণ্ড পৃষ্ঠ হুণ্ডা। পিলামানে প্রথমে আমি কঠিন শব্দগুলির অর্থ দেখি নেবা। সর্বস্ব মানে সবুকিছি, গাই গাভী মানে গাই, অশ্ব মানে ঘোড়া, প্রজা ধন বুহা মানে প্রজাঙ্ক ধন অপহরণ, খড় মানে দুষ্ট, খণ্ট মানে চোর, কানকুহা মানে চুগুলিয়া, চুগুলিয়া অর্থ মানে ইয়া কথাকু তা পাখরে, তা কথাকু ইয়া পাখরে কহি যেমানে পরস্পর ভিতরে কলহ সৃষ্টি করতে সেমানে চুগুলিয়া বা কানকুহা। রঙ্ক মানে নিতান্ত গরিব, অরক্ষিত মানে নরক্ষিত, অরক্ষিত মানে যাহার কেহি নাহি, রাণ্ড মানে বিধবা স্ত্রী, কুকুটাণ্ড মানে কুকুড়া অণ্ডা, ছাগ মুন্ডা মানে ছাগ মাংস বা ছেলে মাংস, কাণ্ড জ্ঞানহীন মানে সাধারণতম জ্ঞান নথিবা ব্যক্তিবিশেষ, কাণ্ড পৃষ্ঠ হুণ্ডা মানে অস্ত্র ব্যবসায়ী, অর্থাৎ কাণ্ড জ্ঞানহীন কাণ্ড পৃষ্ঠ হুণ্ডা অর্থাৎ সাধারণ জ্ঞানহীন অস্ত্র ব্যবসায়ী। পিলামানে সে উদ্ধত গর্বী অহংকারের মত্ত রাজামানঙ্কু কবি লক্ষ্য করে কহুছন্তি, গন্তাঘর হেলা তুম্বর সর্বস্ব। গন্তাঘর মানে মালখানা বা রাজকোষ, কবি সেই রাজামানে কহুছন্তি যে রাজকোষ যেপরি প্রজামানঙ্কা পায় উদ্দিষ্ট নহ, সেইটা যেপরি তোমার নিজের সর্বস্ব, আও তুমি মানে তার উপযোগ করুছ নিজের মঙ্গল নিমন্তে। সর্বস্ব প্রাসাদ মানে রাজ, ওয়াস গাভী মানে গাই, হস্তি মানে হাতি, আও অশ্ব মানে ঘোড়া। কহিবার তাৎপর্য হল প্রাসাদ হেউ গাভী হো হস্তি হো অশ্ব হো সবু কিছু রাজকোষে যা বি গছি সত যেমি সেটা তুমি সর্বস্ব অটে, সেসব যেমি তোমার মঙ্গলপ্রাই উদ্দিষ্ট অটে। রাজধর্ম হেলা প্রজা ধন বুহা, রাজধর্ম প্রকৃতির রাজধর্ম কোণ, প্রজানুরঞ্জন বা প্রজামানঙ্কর হিত সাধন বা মঙ্গল সাধন হি রাজধর্ম, কিন্তু রাজধর্ম সংজ্ঞা তোমাদের বদলি যাই, রাজধর্ম আজি তোমাদের রাজধর্ম হল প্রজা ধন বুহা বা প্রজাঙ্ক ধন অপহরণ, মন্ত্রী হেলে খড় খণ্ট কান কুহা, মন্ত্রী বা পারিষদ যে রায়ঙ্কু
ଆବଶ୍ୟକ ବୋଲି ସଦୁପଦେଶ ଦେଇ ରାଜକାର୍ଯ୍ୟ ପରିଚାଳନାରେ ସାହାଯ୍ୟ କରିବା। ସେହି ମନ୍ତ୍ରୀମାନଙ୍କ ଆଜିର କାର୍ଯ୍ୟ ହେଲା ରାଜାମାନଙ୍କୁ ଅସତ୍ ମାର୍ଗରେ ପରିଚାଳନା କରିବା। ମନ୍ତ୍ରୀମାନେ ଆଜି ହେଲେ ଖଳ ବା ଦୁଷ୍ଟ, ଖଣ୍ଟ ବା ଚୋର, କାନକୁହା ବା ଚୁଗୁଳିଆ, ତଣ୍ଡୀ ଦୁଃଖୀରଙ୍କ ଅରକ୍ଷିତ ରାଣ୍ଡ, ବିଦେ ସିଙ୍କି ଖୁଆ ଇଲ କୁକୁଟାଣ୍ଡ। ତଣ୍ଡୀ ମାନେ ଠକି, କାହାକୁ ଠକି ନା ଦୁଃଖୀ ରଙ୍କ ମାନେ ଗରିବ ଅରକ୍ଷିତ ଯାହାର କେହି ନାହିଁ, ରାଣ୍ଡ ବା ବିଧବାମାନଙ୍କୁ ଠକି ସେହି ରାଜାମାନେ ଆଜି କ'ଣ କରୁଛନ୍ତି ନା ବିଦେଶୀଙ୍କି ବିଦେଶୀ, ଏଠି ଇଂଲିଶ ମାନଙ୍କୁ କୁହାଯାଇପାରେ ବିଦେଶୀଙ୍କି ଖୁଆଇଲ କୁକୁଟାଣ୍ଡ, ବା ସେଇମାନେ ସେଇମାନଙ୍କୁ ଠକି ଦୁଃଖୀ ରଙ୍କ ଅରକ୍ଷିତ ଏବଂ ରାଣ୍ଡ ବା ବିଧବା ସ୍ତ୍ରୀ ଇତ୍ୟାଦିଙ୍କୁ ଠକି ବିଦେଶୀଙ୍କୁ କୁକୁଟାଣ୍ଡ ବା କୁକୁଡ଼ା ଅଣ୍ଡା ଖୁଆଇବାରେ ସେମାନେ ନିମଗ୍ନ ରହୁଛନ୍ତି। ନ ପାଇଲେ ଦୁଃଖୀ ପ୍ରଜା ଖୁଦ କୁଣ୍ଡା, ନେଲେ ଘିଅ ଅଟା ସଙ୍ଗେ ଛାଗ ମୁଣ୍ଡା, କାଣ୍ଡ ଜ୍ଞାନହୀନ କାଣ୍ଡ ପୃଷ୍ଠା ଅଣ୍ଡା। ନ ପାଇଲେ ଦୁଃଖୀ ପ୍ରଜା ଖୁଦ କୁଣ୍ଡା, ସାଧାରଣ ପ୍ରଜାମାନଙ୍କୁ ଟିକେ ଖୁଦ କୁଣ୍ଡା ବା ଖୁଦ ମୂଳକ ବା ବଞ୍ଚିବା ପାଇଁ ସାଧାରଣତମ ଆହାର ବା ଖାଦ୍ୟ ସେମାନଙ୍କୁ ମିଳୁନଥିବା ବେଳେ, ନେଲେ ଘିଅ ଅଟା ସଙ୍ଗେ ଛାଗ ମୁଣ୍ଡା, କାଣ୍ଡ ଜ୍ଞାନହୀନ କାଣ୍ଡ ପୃଷ୍ଠ ଅଣ୍ଡା। ସେ କାଣ୍ଡ ଜ୍ଞାନହୀନ ବା ସାଧାରଣତମ ସାଧାରଣ ଜ୍ଞାନ ନଥିବା ବ୍ୟକ୍ତିବିଶେଷ ବା ସେ ଅସ୍ତ୍ର ବ୍ୟବସାୟୀମାନଙ୍କୁ ଆଜିର ରାଜାମାନେ ଘିଅ ଅଟା ଓ ଛାଗମୁଣ୍ଡା ଇତ୍ୟାଦି ପ୍ରଦାନ କରି ସେମାନଙ୍କଠାରୁ ବିଦେଶୀ ଅସ୍ତ୍ର ଖରିଦ କରୁଛନ୍ତି, ଯାହା ଅତ୍ୟନ୍ତ ଦୁଃଖ ଓ ଦୁର୍ଭାଗ୍ୟର ବିଷୟ। ଅଭୀଷ୍ଟ ଦେବତା କଲ ଲୋଭପ୍ରେତ, ନଚେତିଲ ଖାଇ ବିପଦର ବେତ, ସଦା ହୋଇ ପାପ ଦ୍ରବୀଣ ପ୍ରତ୍ୟାଶୀ, ପ୍ରଜା ମଧ୍ୟ ପାପ ବୁଦ୍ଧି କି ମନାସି, ରହି ଥାଉ ଟାକି କରି ଜରିମାନା, ଧନେ ପୁରାଇବା ଲାଗି ମାଲଖାନା, ଧନର ଲାଳସା ଜାଗ୍ରତେ ସ୍ୱପ୍ନେ, ଧନ ବିନୁ ନାହିଁ ଆନ ଚିନ୍ତା ମନେ, ଧନ ବିନୁ ନାହିଁ ଆନ ଚିନ୍ତା ମନେ। ପ୍ରଥମେ ଆମେ କଠିନ ଶବ୍ଦ ଗୁଡ଼ିକର ଅର୍ଥ ଦେଖିନେବା। ଅଭୀଷ୍ଟ ଦେବତା ମାନେ ଇଷ୍ଟ ଦେବତା, ଲୋଭ ପ୍ରେତ ମାନେ ଲୋଭଗ୍ରସ୍ତ ପ୍ରେତ, ପାପଦ୍ରବୀଣ ପ୍ରତ୍ୟାଶୀ ମାନେ ପାପଦ୍ରବ୍ୟରେ ଆଶାୟୀ, ମନାସି ମାନେ ଇଚ୍ଛା କରି, ଟାକି ମାନେ ଅପେକ୍ଷା କରି, ମାଲଖାନା ମାନେ ଏଠି ରାଜକୋଷ, ଜାଗ୍ରତେ ମାନେ ଜାଗରଣ। ସେହି ଗର୍ବୀ ଓ ଅହଙ୍କାରରେ ପ୍ରବତ୍ତ ରାଜାମାନଙ୍କୁ କବି ଲକ୍ଷ୍ୟ କରି କହୁଛନ୍ତି, ହେ ଗର୍ବୀ ଓ ଉଦ୍ଧତ ଅହଙ୍କାର ପ୍ରମତ୍ତ ରାଜାରାଜଣ, ଅଭୀଷ୍ଟ ଦେବତା ତୁମର ସେ ଅଭୀଷ୍ଟ ଦେବତା ବା ଇଷ୍ଟ ଦେବତାମାନଙ୍କୁ ତୁମେ ଲୋଭପ୍ରେତ ମାନେ ଲୋଭଗ୍ରସ୍ତ ପ୍ରେତରେ ପରିବର୍ତ୍ତିତ କରିସାରିଛ। ତୁମର ଇଷ୍ଟଦେବ ଆଉ ଇଷ୍ଟଦେବ ହୋଇନାହାନ୍ତି, ସେମାନଙ୍କୁ ତୁମେ ଲୋଭବ୍ରତ ଲୋଭଗ୍ରସ୍ତ ପ୍ରେତରେ ବଦଳାଇ ସାରିଛ। ନ ଚିତିଲ ଖାଇ ବିପଦର ବେତ, ଆଉ ତାର ପରିଣାମ ସ୍ୱରୂପ ବିପଦର ବେତ ତୁମକୁ ଖାଇବାକୁ ପଡ଼ିଲା, ମାନେ ତୁମକୁ ବିପଦଗ୍ରସ୍ତ ହେବାକୁ ପଡ଼ିଲେ ସୁଦ୍ଧା ତୁମେ ଚେତିଲ ନାହିଁ ବା ତୁମେ ତୁମର ସେ ଭୁଲକୁ ତୁମେ ବୁଝିପାରିଲ ନାହିଁ। ନ ଖାଇଲ ନ ଚେତିଲ ଖାଇ ବିପଦର ବେତ, ମାନେ ବିପଦଗ୍ରସ୍ତ ହୋଇ ସୁଦ୍ଧା ବିପଦର ବେତ ମାଡ଼ାଇ ଖାଇ ସୁଦ୍ଧା ତୁମେ ବାଟକୁ ଆସିଲ ନାହିଁ। ସଦା ହୋଇ ପାପ ଦ୍ରବୀଣ ଅପ୍ରତ୍ୟାଶୀ, ଅର୍ଥାତ୍ ସବୁବେଳେ ତୁମେମାନେ ପାପଦ୍ରବ୍ୟରେ ଆଶାୟୀ ରହୁଛ ବା ପାପଦ୍ରବ୍ୟରେ ଆଶା ରଖୁଛ, କେବଳ ସେତିକି ନୁହଁ, ପ୍ରଜା ମଧ୍ୟ ପାପ ବୁଦ୍ଧି ମନାସି, ପ୍ରଜା ମଧ୍ୟରେ ମଧ୍ୟ ପାପବୁଦ୍ଧିର ପ୍ରସାର ପାଇଁ ତୁମେ ପ୍ରୟାସ କରୁଛ, ପାପବୁଦ୍ଧିର ପ୍ରସାରଣ ନିମନ୍ତେ ତୁମେ ଇଚ୍ଛା ପ୍ରକାଶ କରୁଛ। ରହି ତାଓ ଟାକି କରି ଜରିମାନା, ଆଉ ସେ ପ୍ରଜାମାନଙ୍କୁ ସେ ଦୁଃଖୀ ଦରିଦ୍ର ରଙ୍କ ପ୍ରଜାମାନଙ୍କୁ ତୁମେ ଜରିମାନା ଆଦାୟ କରି ଟାକି ରହିଥାଅ, କାହିଁକି ଧନେ ପୁରାଇବା ଲାଗି ମାଲଖାନା, ମାଲଖାନା ବା ରାଜକୋଷର ପୂର୍ତ୍ତି ନିମନ୍ତେ ତୁମେ ସେହି ଦୁଃଖୀ ରଙ୍କ ସେଇମାନଙ୍କୁ ଜରିମାନା କରି ଟାକି ରହିଛ। ଧନର ଲାଳସା ଜାଗ୍ରତେ ସ୍ୱପ୍ନେ, ଧନ ବିନୁ ନାହିଁ ଆନ ଚିନ୍ତା ମନେ, ଧନର ଲାଳସା ବା ଧନ ରାଜକୋଷକୁ ଧନରେ ପୁରାଇବାର ଲାଳସା ବା ଧନ ଅର୍ଜନର ଲାଳସା ତୁମର ସବୁବେଳେ ତୁମ ପାଖରେ ଲାଗି ରହିଛି, ସେ ଜାଗ୍ରତ ହେଉ ମାନେ ଜାଗରଣ ହେଉ, ଶୟନ ହେଉ ବା ସ୍ୱପ୍ନେ ହେଉ, ଶୟନେ ସ୍ୱପ୍ନେ ଜାଗରଣେ, କେବଳ ଧନ ଉପାର୍ଜନ ଲାଳସା ତୁମମାନଙ୍କୁ ଗ୍ରାସ କରିଛି। ଧନ ବି ନାହିଁ ଆନ ଚିନ୍ତା ମନେ, ଧନ ଉପାର୍ଜନ ବ୍ୟତୀତ ଆନ ଚିନ୍ତା ଯେପରି ତୁମ ମନ ମଧ୍ୟରେ ହିଁ ନାହିଁ। ଧନର ସାଫଲ୍ୟ ସୁବ୍ୟୟ କେବଳ, ଯକ୍ଷ ପ୍ରାୟ ତାକୁ ଯୋଗୀ କେଉଁ ଫଳ,
মঞ্চে কেতে আসি কেতে গলে ভাই, কিয়ে নেই গলে কি ধন মুন্ডাই, পড়িত রহিলে পছে হাতি ঘোড়া, পড়িত রহিলা সোনা রূপা তোড়া, পড়িত রহিলা রতনে ভাস্বর, কুবের ভণ্ডার সমগন্তা ঘর, কুবের ভণ্ডার সমগন্তা ঘর। পিলামানে এইটি কবি সেই রাজার জোড়া মানুষ সূচাই দেওয়া চাহুঁ, কোণ সূচাই দেওয়া চাহুঁ, না ধনর সাফল্য সুব্যয় কেবল যক্ষ প্রায় তাকে যোগি কেউ ফল। ধনর সাফল্য, এটি সাফল্য মানে সফলতা, ধনর সফলতা কেতবে হুয়ে না যেতবে তাকে সুব্যয় তার সুব্যয় হয়ে থাকে, মানে তাকে সুমার্গরে বা উচিত মার্গরে তাকে ব্যয় করা যায় বা তাকে উচিত মার্গরে তার খরচ করা যায়, সেতবে হি ধনর সফলতা প্রাপ্ত হুয়ে। যক্ষ প্রায় তাকে যোগি কেউ ফল, তাকে যক্ষ প্রায় যোগি সুফল মেলে না বা তাকে যক্ষ প্রায় যোগি কোণী লাভ না। পিলামানে আমি জানিছে ধনর অধিকারী হলে কুবের, আপনার ধনাগার কু কি যোগে না যক্ষ, যক্ষ কুবের ধনাগার কু যোগি রহিতাই। এটি কবি কোচেন যে যক্ষ প্রায় ধনকু যোগি কিছু লাভ না, ধনর ধনর ধন অর্জনর সফলতা সেতবে প্রাপ্ত হুয়ে যেতবে তাকে উচিত মার্গরে ব্যয় করা যায়, তার সুব্যয় হয়ে থাকে। পুনশ্চ কবি এটি কুচি মঞ্চে কেতে আসি কেতে গলে ভাই, কিয়ে নেই গলে কি ধন মুন্ডাই। এই মঞ্চকু এই যে মঞ্চ কথা কুমার কবি এটি, এটা দুনিয়া রূপক রঙ্গমঞ্চ কহবার অর্থ হল এই দুনিয়াকু কেতে আসলে কেতে গলে কেহি কোণ তার অর্জিত ধনকু মুন্ডাই, মুন্ডাই অর্থ বহি বহি নেই পারিছে কি না, যেমিতি খালি হাতরে আসিলে সেমিতি খালি হাতরে হি যাইছন্তি। অন্য অর্থরে কবি কহিবাকু চাহান্তি যে এই দুনিয়ারে ধন লালসার, ধন অর্জন করিবার এতে লালসা কাহিকি সে আশ্চর্য চকিত হেউছন্তি। যদি কেহি এটু গলাবেলে সামান্যতম বা কিঞ্চিত ধন নেই পারে নাহি, তাহলে ধন অর্জনের লালসা সবু তুচ্ছ অটে। কবি কহুচন্তি কিয়ে নেই গলে কি ধন মুন্ডাই, পড়িত রহিলে পছে হাতি ঘোড়া, পড়িত রহিলা সোনা রূপা তোড়া, পড়িত রহিলা রতনে ভাস্বর, কুবের ভণ্ডার সমগন্তা ঘর। যেতবে যাইছন্তি সে সাধারণ জনতা হো বা রাজা বা মহারাজা হুয়ন্তু, কেহি সাথিরে কিছু নেই পারি নাহান্তি। ধন অর্জন লালসা ভিতরে রহি রাজা মহারাজা ইত্যাদি প্রচুর ধন সম্পত্তি উপার্জন করন্তি, হাতি ঘোড়া রাশি রাশি হাতি ঘোড়া সহিত সোনা রূপা এবং নানাদি রত্নাদি, নানাদি রত্নাদির সম্ভার। কিন্তু সেই ধন সম্পত্তির প্রাচুর্যরে মত্ত থিবা রাজা রাজুড়া মানে গলাবেলে সেমতি খালি হাতরে যাআন্তি, পছরে পড়ি রহে রাশি রাশি হাতি ঘোড়া সোনা রূপা এবং নানাদি রত্নর অলঙ্কার। রতনে ভাস্বর মানে ভাস্বর অর্থাৎ উজ্জ্বল, তাঁক দ্বারা অর্জিত সমুজ্জ্বল রত্ন বি সেমতি তাঁকু তাঁক পছরে পড়ি রহি, পছরে পড়ি রহি কুবের সমার, কুবের সমান তাঁক গন্তা ঘর, কুবের ভণ্ডার সম তাঁক গন্তা ঘরক সে ছাড়ি চালি যাতে, যেমতি আসিলে খালি হাতরে সেমতি চালি যাতে খালি হাতরে। জিণিবাকু আউ নাহি ধরাখণ্ড বলি কলে যেহু অশ্রুসিক্ত গণ্ড, মলা বেলে বিশ্ব বিজয়ী স্কন্দর কি করিলে তা চিত্তে থরে ধর, বইলে প্রাণ গলে পিণ্ড ছাড়ি নেব মতে যেবে কোকেইরে কোকেইরে কাঢ়ি, দেইথিব তহিঁ বসব সুয়াই বেনি পাশে বেনি করকু ঝুলাই। পিলামানে মানুষ কেমতি খালি হাতরে দুনিয়ার এই রঙ্গমঞ্চক আসে, গলাবেলে খালি হাতরে যাই তাকে দর্শাইবা, এটি গোটে সুন্দর উদাহরণ সে প্রদান করছেন। জিণিবাকু আউ নাহি ধরাখণ্ড বলি কলে যেহু অশ্রুসিক্ত গণ্ড, জিণিবাকু আউ ধরা নাহি মানে সমগ্র ধরাকু সে জিণি সারিলে, এমতি এমতি কহি সে অশ্রুসিক্ত, সে কলে অশ্রুসিক্ত গণ্ড মানে অশ্রুসিক্ত মানে লোহরে ভিজা গণ্ড মানে বক্ষ দেশ মানে সবু জিণি সারিছি, জিণিবাকু আউ কিছু বাকি নাহি,
ଏମିତି କହିକି ସେ ଗଣ୍ଡ ଦେଶକୁ ଅଶ୍ରୁସିକ୍ତ କଲେ ବା ଲୁହରେ ଭିଜାଇ ଦେଲେ। ସେ କିଏ ଥିଲେ ନା? ସେ ଥିଲେ ବିଶ୍ୱବିଜୟୀ ସ୍କନ୍ଦର, ମାନେ ସମଗ୍ର ବିଶ୍ୱକୁ ଜିଣି ସାରିଥିବା ସ୍କନ୍ଦର, ମାନେ ଗ୍ରୀକ୍ ବୀର ଆଲେକଜାଣ୍ଡର। ଏଇଠି ସ୍କନ୍ଦର କାହାକୁ କହୁଛନ୍ତି କବି? ନା ଗ୍ରୀକ୍ ବୀର ଆଲେକଜାଣ୍ଡର। ଗ୍ରୀକ୍ ବୀର ଆଲେକଜାଣ୍ଡର ସମଗ୍ର ଏ ବିଶ୍ୱକୁ ଜିଣି ସାରି ଭାବରେ କହିଥିଲେ ଯେ ଜିଣିବାକୁ ଆଉ ବାକି ନାହିଁ, କିଛି ସବୁ ଜିଣି ସାରିଛି, ସମଗ୍ର ଏ ଧରାକୁ ଜିଣି ସାରିବା ପରେ। ସେ କ'ଣ କହିଥିଲେ? କବି କହୁଛନ୍ତି କି କହିଥିଲେ ତା ଚିତ୍ତେ ଥରେ ଧର। ସେ କ'ଣ କହିଥିଲେ ନା? ବୋଇଲେ ଏ ପ୍ରାଣ ଗଲେ ଏ ପିଣ୍ଡ ଛାଡ଼ି, ନେବ ଯେବେ ମୋତେ କୋକେଇରେ କୋକେଇରେ କାଢ଼ି, ଦେଇଥିବ ତହିଁ ମୋ ଶବ ଶୁଆଇ, ବେନି ପାଶେ ବେନି କରକୁ ଝୁଲାଇ। ସେ ବିଶ୍ୱବିଜୟୀ ଆଲେକଜାଣ୍ଡର କହିଥିଲେ, କ'ଣ କହିଥିଲେ? ଏ ପ୍ରାଣ ଗଲେ ପିଣ୍ଡ ଛାଡ଼ି, ମାନେ ଯେତେବେଳେ ତାଙ୍କ ପ୍ରାଣ ପିଣ୍ଡ ଛାଡ଼ିଯିବ, ମାନେ ତାଙ୍କର ଦେହାନ୍ତ ହେବ, ପିଣ୍ଡ ଅର୍ଥ ଯଦି ଶରୀର, ପ୍ରାଣ ଶରୀର ଛାଡ଼ିଯିବା ମାନେ ତାଙ୍କର ଦେହାନ୍ତ ହେବ। ରାଜକର୍ମଚାରୀମାନଙ୍କୁ ଅନୁରୋଧ କରିଥିଲେ ଯେ ଯେତେବେଳେ ତାଙ୍କ ପ୍ରାଣ ପିଣ୍ଡ ଛାଡ଼ିଯିବ, ନେବ ମୋତେ ଯେବେ କୋକେଇରେ କାଢ଼ି, ତାଙ୍କୁ ଯେତେବେଳେ କୋକେଇରେ କାଢ଼ି ନିଆଯିବ, ମାନେ କୋକେଇରେ ତାଙ୍କୁ ଯେତେବେଳେ ତାଙ୍କ ଶବକୁ ନିଆ ହେବ, କେଉଁଠିକି? ମଶାଣିକି। ଦେଇଥିବ ତହିଁ ମୋ ଶବ ଶୁଆଇ, ବେନି ପାଶେ ବେନି କରକୁ ଝୁଲାଇ। କୋକେଇରେ ତାଙ୍କୁ ଶୁଆଇ ଦେବେ, କିନ୍ତୁ ହାତ ଦୁଇଟିକୁ କୋକେଇରେ ନ ରଖି ହାତ ଦୁଇଟିକୁ ତଳକୁ ଝୁଲାଇ ଦେବେ। ତାଦ୍ୱାରା କ'ଣ ହେବ? ଯା ଦେଖି ଜାଣିବେ ଜଗତେ ସମସ୍ତେ, ଆସିଥିଲି ଫେରି ଗଲି ଶୂନ୍ୟ ହସ୍ତେ, ଆସିଥିଲି ଫେରି ଗଲି ଶୂନ୍ୟ ହସ୍ତେ। ତାଦ୍ୱାରା କ'ଣ ହେବ? ସମସ୍ତେ ଦେଖିବେ ଜାଣିବେ ଯେ ସମଗ୍ର ଧରାକୁ ଜିଣି ସାରିଥିବା ଗ୍ରୀକ୍ ଆଲେକଜାଣ୍ଡର ଯେମିତି ଖାଲି ହାତରେ ଆସିଥିଲେ, ସେମିତି ଖାଲି ହାତରେ ଚାଲିଗଲେ, କିଛି ବି ସାଥିରେ ନେଇନାହାନ୍ତି। ଏହାଦ୍ୱାରା ଲୋକଙ୍କ ମନରେ ଅସତ ଉପାୟରେ ଧନ ଠୁଲ କରିବାର ଯେଉଁ ଇଚ୍ଛା ବା ଆକାଂକ୍ଷା, ହୁଏତ ତା ପ୍ରତି ଟିକିଏ ବୈରାଗ୍ୟ ଭାବ ଆସିପାରିବ। ଗ୍ରୀକ୍ ବୀର ଆଲେକଜାଣ୍ଡରଙ୍କ ଏହି ପ୍ରସଙ୍ଗ ଉପସ୍ଥାପନା ପରେ କବିବର ସେହି ରାଜାମାନଙ୍କୁ କ'ଣ କହୁଛନ୍ତି? ଏହି ମହାବାକ୍ୟ ମନେ ମନେ ହେଜି, ସଦ୍ଗୁଣ ଭଜ ଲୋଭ ମଦ ତେଜି, ଅକାରଣ କିମ୍ପା ତଣ୍ଡି ଅରକ୍ଷିତ, ଅଳ୍ପ ଦିନ ପାଇଁ ସଞ୍ଚୁଅ ଛବିତ, ଅଳ୍ପ ଦିନ ପାଇଁ ସଞ୍ଚୁଅ ଛବିତ। କଠିନ ଶବ୍ଦାବଳୀର ଅର୍ଥ ଆମେ ଯଦି ଦେଖିବା, ହେଜି ମାନେ ସ୍ମରଣ ରଖି ବା ମନେ ରଖି, ତେଜି ମାନେ ତ୍ୟାଗ କରି, ତଣ୍ଡି ମାନେ ଠକି, ବିତ୍ତ ଅର୍ଥାତ୍ ଧନ। ତ କବିବର ରାଧାନାଥ ଏଇଠି ସେ ଅହଂକାରୀ ରାଜାରାଜଡ଼ମାନଙ୍କୁ କହୁଛନ୍ତି ଏହି ମହାବାକ୍ୟ ମନେ ମନେ ହେଇଛି। କେଉଁ ମହାବାକ୍ୟ? ନା ଗ୍ରୀକ୍ ବୀର ଆଲେକଜାଣ୍ଡରଙ୍କ ସେହି ମହାବାକ୍ୟ, ଆସିଥିଲି ଫେରି ଗଲି ଶୂନ୍ୟ ହସ୍ତେ। ଏହି ମହାବାକ୍ୟକୁ ସ୍ମରଣ ରଖି, ସଦ୍ଗୁଣ ଭଜ ଲୋଭ ମଦ ତେଜି, ତୁମେ ସଦ୍ଗୁଣକୁ ଭଜ, ସଦ୍ଗୁଣ ସମ୍ପନ୍ନ ହୁଅ, ବଦ୍ଗୁଣକୁ ତ୍ୟାଗ କର, ଲୋଭ ମଦ ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ଏଠାରୁ ଦୂରେଇ ରୁହ। ଓ କାରଣ କିମ୍ପା ତଣ୍ଡି ଅରକ୍ଷିତ, ତଣ୍ଡି ମାନେ ଠକି, ଏ ଦୁଃଖୀ ଦରିଦ୍ର ଅରକ୍ଷିତ ମାନେ ଯାହାର କେହି ନାହିଁ, ତାଙ୍କୁ ଠକି କ'ଣ ପାଇଁ ତୁମେ ଅଳ୍ପ ଦିନ ପାଇଁ ବିତ୍ତ ବା ଧନ ସଞ୍ଚୟ କରୁଅଛ? ନା ତୁମେ ଏହାକୁ ଚିରସ୍ଥାୟୀ କରିପାରିବ, ନା ଗଲାବେଳେ ଏହାକୁ ତୁମେ ନେଇକି ଯାଇପାରିବ। ତେଣୁ ହେ ଅହଂକାରୀ ରାଜା ଜଣ, ତୁମେ ଏହି ଦୁଃଖୀ ଦରିଦ୍ର ଅରକ୍ଷିତକୁ ଠକି ଅଳ୍ପ ଦିନ ପାଇଁ ଏ ଯେଉଁ ଧନ ସଞ୍ଚୟ କରିବା ତ୍ୟାଗ କର। ବୋଳାଓ ଜଗତେ ସିନା ଲକ୍ଷ୍ୟ ପୋଷି, ଫଳେ ତୁମ୍ବେ ଜଣେ ଜଣେ ଲକ୍ଷ୍ୟ ଶୋଷି, ଗଣିକା ଓକିଳ ଛାମୁଆ ପୋଷଣ, ଲାଗି କର କିମ୍ପା ପ୍ରଜାକୁ ଶୋଷଣ, ପ୍ରଜା ରକ୍ତସ୍ୱେଦ ଲତକେ ଅର୍ଜିତ, ଅଭିଶପ୍ତ ରାଶି ରାଶି ପାପବିତ୍ତ, ପ୍ରାୟଶ୍ଚିତେ ବ୍ୟୟ ନ କରି ଯତନେ, ପାପ ଅର୍ଜୁଅଛ ପାପାର୍ଜିତ ଧନେ, ଅର୍ଜୁଅଛ ସିନା କେବଳ ଦୁଷ୍କୃତ, ବୃଷ୍ଟିମୁଖେ ଜାଳି ଯଜ୍ଞ କୁଣ୍ଡ ଘୃତ, ବୃଷ୍ଟିମୁଖେ ଜାଳି ଯଜ୍ଞ କୁଣ୍ଡ ଘୃତ। ପ୍ରଥମେ କଠିନ ଶବ୍ଦାବଳୀର ଅର୍ଥ ସବୁ ଦେଖିନେବା। ଲକ୍ଷ୍ୟ ପୋଷି ମାନେ ଯିଏ ଲକ୍ଷ ଲକ୍ଷ ଲୋକଙ୍କୁ ପୋଷଣ କରେ, ଲକ୍ଷ୍ୟ ଶୋଷି ମାନେ ଯିଏ ଲକ୍ଷ ଲକ୍ଷ ଲୋକଙ୍କୁ ଶୋଷଣ କରେ, ଗଣିକା ମାନେ ରୂପଜୀବୀ ବା ବେଶ୍ୟା, ସ୍ୱେଦ ମାନେ ଝାଲ, ଲୋତକ ମାନେ ଲୁହ, ଦୁଷ୍କୃତ ଅର୍ଥାତ୍ ପାପ, ଏବଂ ଘୃଷ୍ଟିମୁଖେ ମାନେ ଘୁଷୁରୀ ମୁଖରେ।
বলাও জগতে সিনা লক্ষ্য পশি, ফলে তুম্বে জনে জনে লক্ষ্য শশী। সেই অহংকার প্রমাত্ত রাজার জনকে লক্ষ্য করে কবি এটি কৌছেন, তুমি নিজক জনে জনে লক্ষ্য পশি বলাউছ, মানে যে লক্ষ লক্ষ লোক পোষণ করে, কিন্তু প্রকৃতরে তুমি সেইয়া নুহ, তুমি হচ্ছ জনে জনে লক্ষ্য শশী, যে লক্ষ লক্ষ লোক শোষণ করে। গণিকা উকিল ছামুয়া পোষণ লাগি কর কিম্পা প্রয়াগ পোষণ, গণিকা মানে বেশ্যা বা উপজীবী, উকিল এবং ছামুয়া এমানকে পোষণ করা নিমন্তে তুমি কি লাগি বা কিপাই প্রয়াঙ্ শোষণ করুছ, দুঃখী দরিদ্র দীন রঙ্ক এমানকে তণ্ডি বা ঠকি তুমি মানে গণিকা উকিল এবং ছামুয়াকে পোষণ করুছ। প্রজা রক্ত সৈদ লোতকে অর্জিত অভিশপ্ত রাশি রাশি পাপবিত্ত, প্রজার রক্ত সৈদ বা ঝাল এবং লোতক বা লোহরে অর্জিত ধান ধনকু তোমায় লুণ্ঠন করে তুমি রাশি রাশি পাপবিত্ত ক্ষুড় করুছ। আই অভিশপ্ত রাশি রাশি পাপধানকু প্রায় অশ্চিত ব্যয় ন করি যতনে, পাপ অর্জুছ পাপার্জিত ধনে, দীন দুঃখী দরিদ্র রঙ্ক রক্ষিত এমানকু ঠকি তুমি ধন তো ঠুল করুছ, তা পুঁ প্রায়শ্চিত ব্যয় করে পু না, প্রায়শ্চিতরে তাকে ব্যয় করু না, পুনশ্চ পাপ অর্জন করবার তাকে ব্যয় করুছ, যে ধন তুমি পাপ উপায়ে অর্জন করুছ তাকে পু ব্যবহার করুছ, পুনশ্চ পাপ অর্জন করবারে অর্জুছ সিনা কেবল দুষ্কৃত, তুমি কেবল পাপ হি অর্জন করে চালিছ, দুষ্কৃত মানে এটি পাপ, পাপ হি অর্জন করে চালিছ। ঘৃষ্টিমুখী জালি যজ্ঞকুণ্ড ঘৃত, যজ্ঞকুণ্ড ঘৃত মানে যজ্ঞকুণ্ডরে যে ঘৃত বা ঘিও অর্পণ করা যাওয়া কথা প্রদান করা যাওয়া কথা তাকে তুমি ঘুষুরী মুখে ঢালুছ, ঘৃষ্টিমুখে মানে ঘুষুরী মুখে তুমি ঢালুছ, এদ্বারা তুমি পাপ হি পাপ অর্জন করুছ। ইয় প্রিয় সত্যে ছলকু ন ধরি নিয় শ্রেয় দেখ চিত্তে চিন্তা করি, ভগ্ন ঘটু আহা সলিল যে সন সরি যাউছি আয়ু প্রতিক্ষণ, বড় ক্রুর কাল বড় অবিশ্বাসী হাবুড়ি যাব সে আচম্বিতে আসি, দূরবর্তী জাণি কাল কুজে হসে হসি সে তা পছে আসি লুচি বসে, হসি সে তা পছে আসি লুচি বসে। সে রাজা রাজুড়া মানক উদ্দেশ্যে কবি কুচার এ অপ্রিয় সত্য ছড়কু না ধরি নিয় শ্রেয় দেখ চিত্তে চিন্তা করি, এ অপ্রিয় সত্য কোটা অপ্রিয় সত্য মানে রাজা মানে রাজা রাজুড়া মানে যে দুঃখী দীন দরিদ্র বিধবা স্ত্রী মানু অসদ উপায়ে ধন ঠুল করছেন সেইটা সত্য বরাবর সত্য, হুয়েত সেটা হয়েপারে অপ্রিয় সত্য মানে তাহা তাঁকু ভালো লাগে না পারে, অপ্রিয় সত্য মানে যাহা সত্য কিন্তু ভালো লাগে না, সেই রাজা রাজুড়া মানুষ সেটা ভালো লাগিপারে মাত্র সেটা তাঁকাই অপ্রিয় সত্য হয়েপারে, তেমন সে কুমার ইয়াকু ত্যাগ কর আউ নিজ শ্রেষ্ঠ নিজ শ্রেয় দেখ চিত্তে চিন্তা করি, আউ নিজ শ্রেয় শ্রেয় কণ ঠিক কণ শ্রেষ্ঠ কণ ভাল কণ তা চিত্তে মানে হৃদয়ের থাক চিন্তা করি দেখ, এই খারাপ কর্মক নিজ খারাপ কর্মর নিজকে নিবৃত রখ এবং নিজ ভাল কণ হৃদয়ের থাক চিন্তা করে দেখ, ভগ্ন ঘটু আহা সলিল জেসন সরি যাউছি আয়ু প্রতিক্ষণ, ভগ্ন ঘট মানে ভঙ্গা ঘট বা মাঠিয়া, শৈলীল অর্থাৎ জল, ভগ্ন ঘটু ভঙ্গা মাঠিয়ারু বা ভগ্ন ঘটরু শৈলীল বা পানি যেমিতি সরি সরি আসে, শৈলীল বা পানি যেমিতি সরি সরি আসে ঠিক সেইপরি জীবন সেইপরি আয়ুষ ধীরে ধীরে সরি সরি আসুচি, আয়ু অর্থ আয়ুষ, ভগ্ন ঘটরু শৈলীল পানি সে সরি আসে পরি আয়ুষ প্রতিমুহূর্তরে সরি সরি আসুচি, বড় ক্রুর কাল বড় অবিশ্বাসী হাঁপড়ি যাব সে আচম্বিতে আসি, এই কাল এ বড় অবিশ্বাসী বহু ক্রুর বা নিষ্ঠুর হাঁপড়ি যাব মানে কেতবেলে আসি পৌঁছি যাব, আচম্বিতে মানে হঠাৎ হঠাৎ এ কাল আচম্বিতে আসি পৌঁছি যাব জাণি হব না, দূরবর্তী কাল দূরবর্তী জাণি কালকু যে হসে হসি তা হসে সে তা পছে আসি লুচি বসে, দূরবর্তী মানে দূরের অছি বহু দূরের অছি কাল এমতি ভাবি যে কালকু হসে হসি সে তা পছে আসি লুচি বসে, সে কালটা হঠাৎ
কেতবেলে পছপটু আসি মারি যাই জাণি হুয়ে না। তেণু দূরবর্তী ভাবি যে কালকু হসন্তি তাহা তাঙ্ক পাই ভয়ঙ্কর সাব্যস্ত হইপারে, কেতবেলে কাল আসি সেমানক পাখকু হাবড়ি যাব তা কহিহব না। নীতি বেড় বুঝি ছামুরি হাজর হেবা বিধি তাকু নাহিটি গোচর, কেতে দিন খেলু থিব এই খেল পাখেই আসুচি সে অন্তিম বেড়, আসুচি নীরবে সেহু প্রতিক্ষণে নিত্যগামী রথ চক্র আবর্তনে, আয়ু সূর্য যায় তোলে যেতে গড়ি তুম্ব মায়া যায় ছায়া পরি বড়ি, তুম্ব মায়া যায় ছায়া পরি বড়ি। নীতি বেড় বুঝি ছামুরি হাজর হেবা বিধি তাকু নাহিটি গোচর, নীতি বেড় অর্থাৎ ঠিকণা সময় বুঝি বিচারি ছামুরি মানে পাখরে হাজর হওয়া মানে উপস্থিত হওয়া, এই বিধি বা এই ব্যবস্থা তাকে গোচর না মানে তাকে জনা না, ঠিকণা সময় দেখি হাজর হওয়া বা পৌঁছি যাওয়া ব্যবস্থা তাকে জনা না মানে কাহকু কুহযাইছি কালকু, সে কেবে বি কোনসি মুহূর্তরে বি সে পৌঁছি যাইপারে। তেণু এই রাজার জোড়া মানুষ কবি কুচি কেতে দিন খেলুথিব এই খেল, কেতে দিন পাই তুমি এই খেল খেলুথিব, এই অন্যায় এই অনীতির খেল, অন্যায় অনীতি দুর্নীতি অরি ধন ঠুল করবার এই যে ব্যবস্থা এটা কেতদিন পাই তুমি চলাই রাখিথিব, মনে রাখ পাখেই আসুচি সে অন্তিম বেল, সে অন্তিম বেল মানে সেই শেষময় পাখেই আসুচি, ইয়াকু আমি মনে রাখা উচিত। আসুচি নীরবে সেহু প্রতিক্ষণে নিত্যগামী রথ চক্র আবর্তনে, সেই কাল নীরবরে নিঃশব্দরে ধীরে ধীরে আগেই আসুচি নিত্যগামী রথ চক্র আবর্তনে, নিত্যগামী মানে নিত্যগমন করুথিবা রথচক্রর আবর্তনরে বা রথচক্রর ঘূর্ণনরে সে ধীরে ধীরে পাখেই আসুচি, নিঃশব্দরে নীরবরে সে কাল কেতবেলে আসি পৌঁছি যাব তাহা কহিব না। আয়ু সূর্য যায় তোলে যেতে গড়ি তুম্ব মায়া যায় ছায়া পরি বড়ি, এণু সেই রাজার মানুষ কবি পুঁ কুচি আয়ু সূর্য, আয়ু সূর্য যায় তোলে যেতে গড়ি, আয়ু সূর্য যেতে যেতে বড়ি উড়ি চালে, তুম্ব মায়া যায় ছায়া পরি বড়ি, তুম্ব মায়া কিন্তু কমু না, তুম্ব মায়া কিন্তু ছায়া পরি ধীরে ধীরে বড়ি চালিছি, আয়ু সূর্য মানে আয়ুষ রূপক সূর্য যেতে যেতে আগুন বড়ি চালিছি তুম মায়া সে অনুসারে কমি কমি আসা উচিত, মাত্র দেখা যাই তুম মায়া কমি কমি আসা পরিবর্তে বড়ি বড়ি চালিছি, যাহা তুমি দিনে ভয়ঙ্কর সাব্যস্ত হব। মায়া চের তোলে ভেদিব যেতিকি অন্তকর গড়ে ঝিঙ্কিব তেতিকি, সে কঠিন ঝিঙ্কা ঝিঙ্কিরু নিস্তার লাভ লাগি আগু হো আগু সার, বেড় থাউ থাউ অরজি ধর্ম জন্ম অনুরূপে দেখাও কর্ম, জন্ম ফলে ভবে বড় বড় পাই ধর্ম বলে তাকু কর চিরস্থায়ী, ধর্ম ফলে তাকু কর চিরস্থায়ী। মায়া চের তোলে ভেদিব যেতিকি অন্তকরে বড়ে ঝিঙ্কিব তেতিকি, মায়া পক চের বা মায়া চের যেতিকি তোলক ভেদিকি দিব অন্তক বা জম সেতিকি রগড়ি ঝিঙ্কিব, ইয়া কহিবার অর্থ হলা বা তাৎপর্য হলা মানুষ যেতিকি মায়ের দ্বারা আবদ্ধ হয়ে থিব গ্রস্ত হয়ে থিব বান্ধি হয়ে থিব মৃত্যু বেলকু সেতিকি সে কষ্ট পায়, এণু পুনশ্চ কবি কুচি সে কঠিন ঝিঙ্কা ঝিঙ্কিরু নিস্তার লাভ লাগে আগু হো আগু সার, আউ সেই কঠিন ঝিঙ্কা ঝিঙ্কিরু নিস্তার পাইবাকু হেলে রক্ষা পাইবাকু হেলে আগরু হুঁশিয়ার হওয়াকু হব বা সতর্ক হওয়াকু হব, কেমিতি বেড় থাউ থাউ অরজি ধর্ম জন্ম অনুরূপে দেখাও কর্ম, বেড় থাউ থাউ ধর্ম অর্জন করিবাকু হব, বেড় থাউ থাউ ধর্ম অর্জন করে হি মানুষ সেই ঝিঙ্কা ঝিঙ্কিরু নিস্তার পাইব, জন্ম অনুরূপে দেখাও কর্ম। কবি এইটি সে রাজা রাজুড়া মানুষ কুচি সে কবি উদ্ধত রাজা মানুষ কুচি সে ঝিঙ্কা ঝিঙ্কিরু নিস্তার পাইবাকু হলে ধর্ম অর্জন করিবাকু হব, আউ তুমকু জন্ম অনুরূপে কর্ম সম্পাদন করিবাকু হব, জন্ম অনুরূপে মানে যে অনুসারে তুমি জন্মগ্রহণ করিছ এতে বড় উচ্চ পদ পদবীরে রাজন পদবীরে তুমি অধিষ্ঠিত অছ, আউ রাজধর্ম হলা প্রজানুরঞ্জন,
প্রজার হিত সাধন, প্রজার মঙ্গল সাধন হি তোমার পরম কর্তব্য হওয়া উচিত। তা তলে কবি কারণ কুমার জন্ম ফলে লবে বড়পণ পাই, ধর্ম ফলে তাকে কর চিরস্থায়ী। কারণ জন্ম ফলে বা জন্ম বলরে মানুষ বড়পণ পায়, মানুষ বড়পণ পায়ে জন্ম ফলরে, আর তাকে চিরস্থায়ী করিবার মানে তাকে বঞ্চাই রাখবার গোটে মাত্র উপায় হল ধর্ম ফল। ধর্ম ফল বলরে সেই বড়পণকে বঞ্চা যাই পারিব। এণু কবি এটি কহুছন্তি জন্ম ফলে ভাবে বড়পণ পাই, ধর্ম ফলে তাকে কর চিরস্থায়ী। ধর্ম এক পত গড়িচন্তি বিধি তরিবাকু এহি সংসার বারিধি, ধর্ম একা সিনা মহত পণিয়া আউ বড় পড় ওড়েহি দিনিয়া, বড় অপড় ভাই একা সেহি ছড়াই কেহি যা ন পারই নেই, বড় অপড় সেহি অন্তে শুদ্ধা যার সৌরভে চহটু থায়ে সংসার, সৌরভে চহটু থায়ে সংসার। পিলামানে কবি রাধানাথ পুনি লেখুচন্তি যে ধর্ম এক পোত, ধর্ম গোটে পোত বা ডঙ্গা যাহাকু কে গড়িছন্তি বিধি বা সৃষ্টিকর্তা। তো এটি বিধি বা সৃষ্টিকর্তা ধর্ম কু এক পোত স্বরূপ গড়িছন্তি তরি বাকু এই সংসার বারিধি, এই সংসার রূপক বারিধি বা এই সংসার রূপক জলধি বা সমুদ্রকু পারি হওয়াকু হেলে ধর্ম রূপক পোত বিধি বা সৃষ্টিকর্তা সৃষ্টি করিয়াছন্তি। ধর্ম একা সিনা মহত পণিয়া আউ বড় পড় ওড়ি দিনিয়া, ধর্ম হচ্ছে গোটে বড়পণ গোটে মহতপণ, আকি যা রহিলা সবু ওড়ি দিনিয়া, মানে ধর্ম হচ্ছে কেবল চিরস্থায়ী, বাকি সবু ক্ষণস্থায়ী অটে। বড় পড় ভাই একা সিনা সেহি ছড়াই কেহি যা ন পারই নেই, বড়পণরে যে গরিয়ান কেবল সে হি তার অধিকারী, তাকে কেহি চাহিলে বি অন্য কেহি চাহিলে বি তা পাখু ছড়াই নেই পারে না। বড়পণ সেহি অন্তে শুদ্ধা যার সৌরভে চহটু থায়ে সংসার, বড়পণর অধিকারী যিয়ে তার অন্তে শুদ্ধা তার মৃত্যু পরে শুদ্ধা তার সে সৌরভরে এ সংসার চহটু থাই। তো বড়পণ মানুষকু চিরস্থায়ী করে, কালজয়ী করে, সবুদিন পাই অমর করে রখে, এপরিকি মৃত্যু পরে বি তার সেই বড়পণর সৌরভ এ সৃষ্টিরে চটু থাই এবং সৃষ্টিকে সুরভিত করুথাই। বড় অপণ সিনা সেই তাকে গণি যে বড় বড় দুই লোক সাধনী, সেই সিনা বড় অপণ জহি লাগি অন্তকর বজ্র দন্ত যাই ভাঙ্গি, সেই বড় পণে বড়াও মতিকি কালন পারিব পশিযা কতিকি, হেলা কর নাহি পাইয়ে সুবিধা লভিবাকু সেই বড় অপণ নিদা, লভিবাকু সেই বড় অপণ নিদা। বড় অপণে সিনা সেই তাকে গণি যে বড়পণ দুই লোক সাধনী, বড়পণ আমি তাকে হি বড়পণে গণিবা, তাকে হি বড়পণ কহিবা, যে বড়পণ দুই লোক সাধনী, যে বড়পণ দুই লোক সাধনী, দুই লোক মানে এটি স্বর্গলোক আর ভূলোক, দুই লোক সাধনী মানে উভয় স্বর্গলোক এবং ভূলোকরে সুখর সাধন, সুখ সাধন মাধ্যম রূপ মাধ্যম হয়ে পড়ে। তো তাকে হি বড়পণ আমি কহিবা, যে বড়পণ স্বর্গ লোক এবং ভূলোক বা মর্ত্যলোক উভয় লোকরে সুখ সাধন মাধ্যম হয়ে পড়ে। সেই সিনা বড় অপণ জহি লাগি অন্তকর বজ্র দন্ত যাই ভাঙ্গি, আউ সেই বড়পণ পাই অন্তক বা জমর বজ্রদন্ত বি ভাঙ্গি যায়, মানে জম বি সেইটি কিছু করে পড়ে না। অন্য অর্থরে বুঝিবাকে গেলে সেই বড়পণ নিকটে জম বি হার মানি যায়। কেন কবিবর রাধানাথ সে রাজা রাজুড়া মানুষ কুচার সেই বড়পণে বড়াও মতিকি কালন পারিব পশিযা কতিকি, অর্থাৎ সেই বড়পণ পাখে মতি রখ, ধ্যান রখ, মন দিও, ফলত কাল বা জম বি পাখক মাড়ি পারিবনি বা পাখক পশি পারিবনি। হেলা কর নাহি পাইয়ে সুবিধা লভিবাকু সেই বড়পণ নিদা। তেণু কবি পুনশ্চ সেমানে কহুচন্তি যে তুমি আও হেলা কর নাহি, এ সুবিধা এ সুযোগ হাসল করিবাকু সেই বড়পণর অধিকারী হওয়াকু তুমি এবেঠারু লাগি পড়ো, এবেঠারু তুমি প্রচেষ্টা কর। সংসার রতক সার বড়পণ লাল সারণীয় বাহু উড়াই বন,
উদাসীন নেত্রে দুনিয়ার মান দেখি কর মন ধর্মে কতান রাজ ধর্মে আত্ম তত্ত্ব দেই মতি উচ্চ হই লভ উচ্চতর গতি রাজ ধর্ম আত্ম তত্ত্ব দেই মতি উচ্চ হই লভ উচ্চতর গতি উচ্চ হই লভ উচ্চতর গতি। কবি এটি কহুচন্তি সংসার তোকসার বড়পণ তোকসার মানে মূল্য হইল যার মূল্য নাহি সেইপরি বড়পণ পাখরু নিজর মনকু ভাবুড়াই নিও যেমিতি ধন প্রতিপত্তি সম্পত্তি ক্ষমতা লোভ এইসব বড় বড় লালসারু নিজ মনকু ভাবুড়াই নিও কারণ এসব ক্ষণস্থায়ী এগুড়িক কেবেবি চিরস্থায়ী হইপারে না এগুড়িক প্রকৃত বড়পণ হইপারে না যাহাফলরে এগুড়িক চিরস্থায়ী হইপারে না। উদাসীন নেত্রে দুনিয়ার মান দেখি কর মন ধর্মে কতান উদাসীন নেত্রে দুনিয়ার মানকু দেখ উদাসীন নেত্রে মানে দেখি ন দেখিলা পরি মানে সবুক মোর মোর কহি কহিবার কিছু লাভ না তেণু মনকু উদাসীন রখ এ দুনিয়ার মায়ারু মুক্ত রখ মোহ মায়ার মুক্ত রখ এবং মন ধর্মে একতান দেখি কর মন ধর্মে একতান মনকু ধর্মরে রখ মনকু ধর্মরে নিয়মিত করে রখ রাজ ধর্ম আত্মতত্ত্ব দেই মতি উচ্চ হই লভ উচ্চতর গতি রাজধর্মরে মনোনিবেশ কর কোন রাজধর্ম নাই প্রজানুরঞ্জন প্রজানুরঞ্জন রাজধর্ম প্রজামান হিত মঙ্গল সাধন সেথির মনকে নিয়মিত করে রখ আত্মতত্ত্ব বা আত্মজ্ঞানরে মনে মতি দিও বা মনে রখ আত্মজ্ঞান সেই আত্মজ্ঞান হি তোমাকে তোমার বড়পণকে সুরক্ষিত রাখিপারিব তেণু তুমি রাজধর্মরে মনোনিবেশ কর আত্মতত্ত্ব বা আত্মজ্ঞানরে মতি রখ যাহাফলরে তুমি উচ্চ হই তুমি উচ্চরু আহরি উচ্চতর গতি প্রাপ্ত করা সক্ষম হয়ে পার তুমি মানে এই যে উচ্চ পদবীরে অধিষ্ঠিত হয়ে পারিছ তাহা কেবল তোমার জন্মর ফল মাত্র তোমার কর্মফল বলরে তোমার ধর্মফল বলরে তুমি এখন চিরস্থায়ী করে পার তোমার বড়পড়কে তুমি সুরক্ষিত রাখিপার এণু তুমি মানে রাজধর্মরে মনোনিবেশ করা সহ প্রকৃত রাজধর্মরে মনোনিবেশ করা সহ আত্মতত্ত্ব বা আত্মজ্ঞানরে ব্রতি হওয়া উচিত। পিলাই কবিতা বড়পণর এইটি পরিসমাপ্তি এই ভিডিওটি আপনার ভাল লাগিলে নিশ্চিত ভাবে লাইক করবে এবং বন্ধুগণরে এখন বহুমাত্রায় সেয়ার করে আমাকে উৎসাহিত করবে নয় হি আমার চ্যানেলকে দেখুলে এই ভিডিওকে এবে হি সবসক্রাইব করা বিলকুল ভুলবে না আপনার বহুত বহুত ধন্যবাদ।